এই মুহূর্তে আমার হাতের ল্যাপটপটির দাম হচ্ছে 1,80,000 টাকা। তো এটা এখন আনবক্সিং করতে যাচ্ছি, আপনারা ভিডিওটি শেষ অবধি পর্যন্ত দেখবেন। আর এত দাম দিয়ে এটা কেনার পিছনের রিজনটা ভিডিওটি শেষ অবধি পর্যন্ত দেখলে বুঝতে পারবেন। সো আমি এখন এটা আনবক্সিং করতে যাচ্ছি। তার আগে একটা কথা বলে নেই, এখানে অন্য আরেকটি আছে সেম আমার কাছে, যেটি হচ্ছে আপনার যে এসারের নিট্রো 5। আর এখন যেটা আনবক্সিং করব সেটা হচ্ছে নিট্রো 16। এখানে আছে চার্জিং বক্স, মেবি আমি ওপেন করতেছি। এখানে চার্জিং কেবল, এখানে ইউজার ম্যানুয়াল আছে, যেটা আমার জীবনেও লাগে না এখন। তো গাইস, ওয়াও, লগোটা দেখেন অনেক সুন্দর। এই লগোটা তো অনেক সুন্দর করে তারা দিয়েছে এবার। ওয়াও, তো অন দিয়েছি ল্যাপটপটি, যার হচ্ছে RGB কিবোর্ডগুলো অনেক সুন্দর। যে লোগো আসছে, এই এনটা আমার কাছে অনেক ভালো লেগেছে। মানে কি বলবো, এটার কনফিগারেশন সম্পর্কে, কি কারণে এত দাম দিয়ে ল্যাপটপটা কিনলাম সেটা আমি কিনেছি অফারে কিনেছি। তো সেই হিসাবে আমি 1250 ইউরো দিয়ে কিনেছি, তো যেটা বাংলাদেশি টাকায় কনভার্ট করলে আপনার 1,60,000 সামথিং হয়। বাট এইটার দাম হচ্ছে আপনার 1400 ইউরো। তো বর্তমানে ব্ল্যাক ফ্রাইডে চলতেছে, তো এই জন্য অফার আছে, তো এই হিসাবে আমি কিনে নিলাম। আর আমার এত দাম দিয়ে কেনার প্রধান রিজন হচ্ছে যে আমি আমার যেই কাজগুলো অফিসের আছে ওইগুলো করতে গেলে লাইক 40,000 টাকার বাজেটের একটা গুগল ক্রোম যেটাকে বলে, এটা হলেও চলতো। আমার এই হাই কনফিগারেশনের কোনো প্রয়োজন ছিল না, বিকজ অফ আমি যদি অন্য সময় অন্য কাজগুলো করতে চাই। আপনারা জানেন যে আমি ভিডিও এডিটিং অনেক লাইক করি, তো এই বিষয়টা মাথায় রেখেই এটা নেওয়া। বিকজ এটা আছে পুরাই 7 গ্রাফিক্স কার্ড আছে, RTX এর SSD আছে 512। তো সব মিলিয়ে এটা হচ্ছে সুপার ফাস্ট যেটারে বলে সেইটাই। আর এসারের, আমি এসার লাভার বলতে পারেন। আমি এই টাকা দিয়ে একটা ম্যাকবুক নিতে পারতাম, অ্যাপেলে সুইচ করতে পারতাম, বাট আমি সোয়াপ করার মধ্যে নাই ভাই, আমি কাজের মধ্যে আছি, আমার কাজ করতে হবে। তো নাইট্রো 5 যেটা, ওইটা আমি অনেক দিন ইউজ করেছি। ওইখানে আছে আমার অফিসের একটা 5 ইউজ করে যে বিষয়টা দেখলাম, অনেক ফাস্ট এবং অনেক স্মুথ। তো আমি এটা আজকে এই ভিডিওটি 8K তে রেকর্ড করতেছি, এটা এখানে এডিট করব এবং এটার রেজাল্ট কীরকম আসে সেটা আপনারা অবশ্যই দেখবেন। এটি এডিট করতেছি অনেক স্মুথলি, ওই যে প্লেব্যাক হচ্ছে। আমি অনেকগুলো লেয়ার অ্যাড করেছি, এখানে কালার গ্রেডিং করেছি, তারপরে অ্যাডজাস্টমেন্ট লেয়ার দিয়েছি। সব কিছু দেওয়ার পরও আমি সাউন্ডটা একটু মিউট করতেছি, তারপরে দেখাচ্ছি। সব কিছু দেওয়ার পরও মানে এত স্মুথভাবে চলতেছে, একবারও ল্যাগ করতেছে না। দেখেন এত মানে 8K ভিডিওর এটা রেকর্ড করেছিলাম, তো এটা দেখেন কত স্মুথলি চলতেছে। এই জন্যই আমার এই কনফিগারেশনের ল্যাপটপটা ভালো লেগেছে এবং এটা নিয়েছি। আপনারা আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখবেন পরবর্তী ভিডিওতে বিশেষ কিছু নিয়ে, সে পর্যন্ত শুভেচ্ছা নিরন্তর।